রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, গরিব ইয়াতীম ট্রাস্ট ফান্ডের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সেলাই প্রশিক্ষণ কেন্দ্র করা হচ্ছে। মাশাআল্লাহ, আজকে শ্রীমঙ্গলের নাজাত ইসলামী মার্কাজের এই সেন্টার, এখানে একসাথে 50 জন সেলাই শিখতে পারে। এই হচ্ছেন ম্যাডাম যিনি শিক্ষা দেন, তিনি সরকারিভাবে সার্টিফিকেট প্রাপ্ত এবং তিনি এই সমস্ত ছাত্রীদেরকে শিক্ষা দেন। আসসালামু আলাইকুম। না, এই জায়গায় এদিকে প্রতিষ্ঠানটা তারা খুলছে, অনেক সুন্দরই হয়। তারা শিখতে পারতেছে, অনেক অসহায় গরিব দুঃখী সবাই মেশিন চালাইতেছে, সবাই সেটা শিখতেছে। মাশাআল্লাহ, দেখুন আপনারা কত সুন্দর করে উনি একটা কামিজ বানাইছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতদিন ধরে শিখায়? 2 মাস শিখলেই শুনি। মাশাআল্লাহ, দেখুন একজন ছোট বোন, তিনি 2 মাস ধরে শিখতেছেন। এই সমস্ত মেয়েরা তারা কিন্তু অনেকেই কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন, অনেক স্কুলে পড়েন। মাশাআল্লাহ, এই মেয়ে তুমি স্কুলে পড়নি? তাই না, স্কুলে পড়াই। আসলে কতদিন ধরে না ক্লাস করা? 2 মাস হয়ে গেছে, 3 মাসের ক্লাস এখন। ওকে, আপনার বাড়ি কোনানো? গ্যাসনগর ইউনিয়ন। মাশাআল্লাহ, আপনি কলেজে পড়েননি? কোন ইয়ার? অনার্স ফার্স্ট ইয়ার। অনার্স ফার্স্ট ইয়ার। মাশাআল্লাহ, পুরানো বাড়ি বাগলপুর। নাম কি তার? রুবি রানী পাল। এই তখন একজন বোন রুবি রানী পাল। বোন দেখি আপনার ওটা। মাশাআল্লাহ, দেখুন বোন রুবি রানী পাল, তিনি একটা কামিজ বানাইছেন। এটা কামিজ হয়নি, কামিজ বানাইছেন। মাশাআল্লাহ, দেখুন এই যে এই সমস্ত বোনরা তারা নিজে নিজে সেলাই প্রশিক্ষণ করতেছেন। তারা কেউ কলেজে পড়েন, কেউ স্কুলে পড়েন, কিন্তু তারা এখানে সেলাই প্রশিক্ষণ শেখার জন্য এখানে এসেছেন। প্রত্যেকে সেলাই শেখার জন্য এসেছেন এবং খুব প্রফেশনালি তাদেরকে সেলাই শিক্ষা দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি আজকে ভিজিট করে আমার অত্যন্ত ভালো লাগতেছে যে তারা এখানে আজকে এই সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে তারা সেলাই শিখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাযা দান করুন। যে সমস্ত ভাই এবং বোন আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের দানে আজকে এই সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চলতেছে। আমাদের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার রানীগঞ্জ গ্রামে সেখানে আমাদের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। আলহামদুলিল্লাহ, সিলেট শাহপুরানে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, বালাগঞ্জে আমাদের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, আমাদের মৌলভীবাজারে আরেক জায়গায় সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। আলহামদুলিল্লাহ, আমাদের 6টা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। এইভাবে দেখুন এখানে 50 জন একসাথে 50 জন এখানে সেলাই প্রশিক্ষণ মানে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রবাসী ভাই বোন হল, আপনারা দেখা যে আজকে আপনাদের দানে গরিব ইয়াতীম ট্রাস্ট ফান্ডের মাধ্যমে আজকে আমরা শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ কে এম নজরুল ইসলাম সাহেবের মাধ্যমে আজকে আসলে উনি এই অসহায় গরিব দরিদ্রদেরকে খুঁজে খুঁজে বাইর করেছেন, ওনার কাছে আবেদন করেছেন। উনি যাচাই বাছাই করে যারা দরিদ্র দরিদ্র মানবেতর জীবনযাপন করতেছেন, তারা সেলাইয়ের কাজ জানেন কিন্তু তারা তৌফিক নেই একটা সেলাই মেশিন কেনার। আজকে আপনাদের দানে আজকে এই স্যারের মাধ্যমে আজকে তাদেরকে আমরা 5টা সেলাই মেশিন দিতেছি। 5টি সেলাই মেশিন দিয়ে সহযোগিতা করেছেন তারা। আমি তাদের সহযোগিতায় গরিবদের মাঝে বিতরণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রবাস থেকে যে ভাই বোনেরা দান করেছেন, যাদের দানে আজকে তাদেরকে আমরা সেলাই মেশিন দান করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উত্তম জাযা দান। আজকে আমি আসলে জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ, এখানে গরিব ইয়াতীম ট্রাস্ট ফান্ডের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র এটা ভিজিট করতে এসেছি। ফ্রেন্ডস ক্লাব এটাকে পরিচালনা করেন। আলহামদুলিল্লাহ, এখানে 10 জন একসাথে সেলাই করতে পারেন। আপনি কোন গ্রাম? বাগময়না। মাশাআল্লাহ, আপনি ইনসুন নিছু। আপনার কোন গ্রাম? বা কিলা লাগে বলা লাগেননি? মাশাআল্লাহ, আপনি কোন গ্রাম? বুকা রানীগঞ্জ। আপনি কোন গ্রাম? ইসলামপুর। আর ইনি হচ্ছেন টিচার, যিনি শিক্ষা দেন। এই রানীগঞ্জ বাজারে ফ্রেন্ডস ক্লাবে তারা অর্গানাইজ করেছেন, উনি শিক্ষা দেন। ঠিক আছে, 10 জন একলগে শিখবেন না? কিতা কিতা শিখাই রাখতে? সব লেডিস সঞ্জয় তারা নিয়ে বানাইয়া। জাযাকাল্লাহ। ইনশাআল্লাহ, আসলে তারা বড় কষ্ট করে ছোট্ট একটা রুমের মধ্যে 10টা মেশিন, ইনশাআল্লাহ আমাদের প্ল্যান আছে আগামীতে আরো বড় করে 20টা মেশিন দিয়ে আরো বড় করার প্ল্যান আছে। সম্মানিত প্রবাসী ভাই বোন হল, আপনারা দেখরা যে আজকে আমরা হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় নুরগাঁও এলাকা, আজকে আমরা এখানে আপনাদের দানে গরিব ইয়াতীম ট্রাস্ট ফান্ডের মাধ্যমে আজকে আমরা সুইং মেশিন প্রজেক্ট এখানে করছি। তো আলহামদুলিল্লাহ, আমরা প্রাথমিক অবস্থায় 5টা সেলাই মেশিন দিয়ে এখানে আমরা একটা প্রজেক্ট করছি, যাতে এই অসহায় গরিব যারা আছে, অনেক আছে যে তারা দেখা দিয়ে অনেক সময় টেইলার শিখতে পারে না, কিন্তু আজকে তারা আমরা ফ্রি টেইলার এখানে একটা ব্যবস্থা করিয়ে দেওয়া হয়েছে আজকে আপনাদের সাহায্যে। আজকে গরিব ইয়াতীম ফান্ড ট্রাস্ট যা আপনাদের অনুদান পয়সা থেকে বেকারত্বকে দূর করার জন্য 5টা সেলাই মেশিন দিয়েছে। আজ থেকে যেই ভাই বোনেরা দান করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনার দানটাকে কবুল আর মঞ্জুর করুন।